হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে তোমরা তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আমি স্বর্ণময়ী হীরা বলছিলাম ঢাকা থেকে। তো স্বর্ণস কুকিং অ্যান্ড লাইফস্টাইল ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। কিছুদিন আগেই আমি আমার রান্নাঘরের জন্য একটা কিচেন ক্যাবিনেট কিনেছিলাম, আর কিচেন ক্যাবিনেটটা কেনার পর একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখলাম প্রচুর কমেন্ট পড়েছে। তো আমি তো মহা খুশি এতগুলা কমেন্ট পেয়ে। তো প্রায় কমেন্টগুলো যা করতেছিলাম তখন বেশিরভাগ কমেন্টই আর কি ছিল এই কিচেন ক্যাবিনেটটাকে নিয়ে ঘিরে। তো ভাবলাম যে আজকের এই ভিডিওতে মানে ভিডিওর শুরুতেই আমি যদি কিচেন ক্যাবিনেট নিয়ে যত প্রশ্ন তোমাদের মনে জমা হয়েছে সেগুলোর যদি মানে ধরে ধরে রিপ্লাই দিয়ে দিই, তাহলে আর আমাকে কষ্ট করে আর কি তোমাদের রিপ্লাই দিতে হবে না। এই একটা মানে ভিডিও দেখেই তোমরা কিচেন ক্যাবিনেট সম্পর্কে তোমাদের যতগুলা প্রশ্ন ছিল, মানে আমার আপুদের যতগুলা প্রশ্ন ছিল, সব প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিও থেকেই পেয়ে যেতে পারো। সো তোমাদের কাছে অনুরোধ রাখছি তোমরা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে। তো আমি প্রথমেই যে কমেন্টটি পড়ছি সেটি আর কি আমাকে পাঠিয়েছে রূপালী দিনরাত্রি নামক একটা চ্যানেল থেকে। আপু যে কমেন্টটা করেছে আমি সেটা একটু তোমাদের পড়ে শোনাই। তো আপু লিখেছে যে কিচেন ক্যাবিনেটটা অনেক সুন্দর হয়েছে, ইউজ করে ভালো বা খারাপ রিভিউ দিবেন প্লিজ। তো প্রথমেই আপুকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আরও ধন্যবাদ জানাচ্ছি যে সেও কিন্তু আমার মতো ইউটিউবে ব্লগ করে। তো নিশ্চয়ই সে তার মূল্যবান সময় নষ্ট করেই আমার ভিডিওটা দেখেছে এবং ভিডিও দেখার পরে সে মানে আমার ভিডিওতে কমেন্ট করেছে। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কোনো একটা প্রোডাক্ট সেটা হচ্ছে আমি আমার নিজের টাকায় কিনি, নিজের পছন্দ অনুযায়ী। সেটা হতে পারে কোনো পেজ থেকে অথবা মানে কোনো শপিং মল থেকে বা যে কোনো দোকান থেকে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এগুলো কিন্তু আমি একদম আমার পছন্দ অনুযায়ী আমার নিজের টাকায় কিনি। আমাকে কিন্তু কোনো পেজ থেকে বা কোনো দোকান থেকে কিন্তু আমাকে প্রমোশনের জন্য সেগুলো কিন্তু পাঠায় না। এগুলো একদমই আমি আমার মানে নিজের ইসে আর কি কিনি। তো আমি কিন্তু সবসময় যে কোনো কেনাকাটার মধ্যে আমার স্বাদ আর সাধ্য এই দুটোর মধ্যে সামঞ্জস্য রেখে তারপরেই করার আর কি চেষ্টা করি। আর আমরা যে যেখানে আছি সবার অবস্থা বা অবস্থান কিন্তু একরকমের নয়, তাই অন্য কারো কিছু নিয়ে জাজ করার মতো মানে এখানে কিন্তু কোনো সুযোগ নেই। মানে হয়তো আমার কাছে অনেক কিছু সহজলভ্য যেটা আরেকজনের কাছে মানে দুর্লভ, আবার অন্যজনের কাছে যেটা অতি সহজলভ্য সেটা কিন্তু আমার কাছে আবার দুর্লভ। এটা কিন্তু হয়, তাই না? তবে আমার কাছে মানে দামের চেয়ে কোনটা আমার পছন্দ আর কোনটা আমার ব্যবহার উপযোগী এটার উপরে আর কি নির্ভর করে আমি আমার সব কেনাকাটাগুলো কিন্তু করে থাকি। সো আমি যে প্রোডাক্টগুলো কিনি সেগুলোর রিভিউ দেওয়া বা না দেওয়া এটা কিন্তু আমার জন্য একদমই বাধ্যতামূলক নয়। তবে আমি যেহেতু আমার আপুদের জন্য ভিডিও করি এবং আমার আপুরা আমাকে ভালোবেসে একটা মানে কিছু জানতে চেয়েছে, মানে আমি সেটা ইউজ করে আর কি কেমন ফিল করতেছি, আমি সেই জায়গা থেকে মানে আমি আমার যে মতামতটা আমি শুধু সেটাই তোমাদের জানাতে পারি। আমার আরেকটা আপু বাংলাদেশি ব্লগার তৃপ্তি, এই আপুটা আমাকে আর কি ওই কমেন্ট বক্সে আর কি জানিয়েছিল ছোট মাছের চচ্চড়িটা অনেক লোভনীয় হয়েছে আর ক্যাবিনেটের দামটা অনেক বেশি। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ তোমার মূল্যবান কমেন্টটি করার জন্য। তো আমি আসলে সবগুলোর অ্যান্সার একবারেই দিব। তো তার আগে আরও কিছু একটু কমেন্টগুলো আর কি নিয়ে নিই, তাহলে তোমাদের মানে কমেন্টগুলো পড়লে অ্যান্সারগুলো দিলে একদম মানে সুবিধা হবে তোমাদের, যে সবগুলো অ্যান্সার একসাথে তোমরা পেয়ে যাবা। মাইশা মালিয়া আপু লিখেছেন পুরনো শেলফটা কি করেছেন, আর আপনারা এই ধরনের নতুন কিছু কিনলে পুরনোটা কি করেন, আইডিয়াটা শেয়ার করবেন। আপু কিন্তু খুব সুন্দর একটি কমেন্ট করেছে।
তো মাইশা আপুকেও এত সুন্দর একটা কমেন্ট করার জন্য ধন্যবাদ। তুমি একটু সাথে থাকো, আমি একটু পরে তোমাদের সব অ্যান্সারগুলো দিয়ে দেব। তো ডেন্টাল কেয়ার এই পেজ থেকে আমাকে আর কি জানিয়েছে যে আপি এটা কেমন মজবুত, প্লিজ একটু তাকে যেন জানাই, কারণ সেও এটা অনেক দিন ধরে নিতে চায়। আর এই কমেন্টের পরে মাইশা আপু কিন্তু আবারও একটা কমেন্ট করেছে, সেখানে আর কি সে লিখেছে এই দামে আপনি আরও পোক্ত একটা ক্যাবিনেট পেয়ে যেতেন। তারপরে তানুমানু ব্লগ, লাবণ্য হোসেন, মিলি কীর্তনিয়া, শাহরিমা জাহান, এই যে পেজের যে আপুগুলা, ওনারা হচ্ছে সবাই জানতে চেয়েছে যে ক্যাবিনেটের প্রাইস কত এবং ক্যাবিনেটটা আমি কোন পেজ থেকে নিয়েছি। এছাড়াও লিপি আপু, শারমিন আপু, তারপরে হচ্ছে সালমা আপু, অনেক আপুরাই আর কি অনেক কিছুই আর কি বলেছে। তো তাদের মধ্যে আর কি মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে সবাই একটু লিখেছে যে দামটা বেশি, আর লিপি আপু বলেছে তেলাপোকা ঢোকার একটা সম্ভাবনা আছে। আর এগুলো ছাড়াও যত আপুরা কমেন্ট করেছে প্রায় সব কমেন্টে আমি পড়ে দেখেছি এই টাইপের রিলেটেড। তো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি তোমাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। তো এই সেই তোমাদের কাঙ্ক্ষিত কিচেন ক্যাবিনেটটা, যেটা নিয়ে এতক্ষণ ধরে আর কি বক বক করতেছি। তো এই যে কিচেন ক্যাবিনেটটা, এখানে কিন্তু আগেও একটা কিচেন ক্যাবিনেট ছিল, সেটাও তোমরা অনেকে দেখেছো, সেটা ছিল কিন্তু নীল রঙের। তো ওই ক্যাবিনেটটা সরিয়ে এখানে এই ক্যাবিনেটটা নতুন যেটা সেটা দিয়েছি। আর এই যে দেখো আমি ধীরে ধীরে কিন্তু ক্যামেরাটা আমি ঘোরাচ্ছি। এই যে আমার আগের যে ক্যাবিনেটটা, এটা কিন্তু এই যে নীল ক্যাবিনেটটার কথা বলেছিলাম, তো এইটা কিন্তু আমি ফেলিনি, এটা কিন্তু আমি রান্নাঘরেই অ্যাডজাস্ট করে আর কি রেখেছি কোনো রকম। আমার রান্নাঘরটা মানে বেশ জায়গা আছে, একটু চৌকা টাইপের, তো যার জন্য ধরে গেছে বলে এই জিনিসটা আর কি এখানে রেখেছি। না হলে হয়তো আমার বারান্দায় ব্যালকনিতেও জায়গা ছিল, হয়তো আমি সেখানেই রাখতাম। তো এখানে যখন ধরেছে তখন ওটা আর ফেলিনি, এখানেই আর কি আছে। আর আমার বাসায় তো আমি আগেই বলেছি যে আমার হাজব্যান্ড ডক্টর, তো মানে কোম্পানির হচ্ছে অনেক জিনিসপত্র থাকে, তো যার জন্য আমার একটু জিনিসপত্র বেশি বলে আমার একটু জায়গাও বেশি লাগে। আর তার জন্যই দেখো এত আয়োজন। তো আগে দেখো এই যে শেলফটা, এটাই হচ্ছে আমি খাবারও রাখতাম, আবার হচ্ছে এই যে মশলাপাতি যেগুলো আছে টাছে এগুলো আমি সমস্ত কিছুই এটাই রাখতাম। তো এই যে জিনিসগুলো না, প্যাকেটের যে জিনিসগুলো, এইগুলো রাখার ফলে দেখা যায় প্রচুর পরিমাণে তেলাপোকা হতো। প্রচুর পরিমাণে ঠিক না, মানে আমি হয়তো খুললে 2-3টা দেখতে পাইতাম। তো আমার যেটা করতে হতো মানে এক সপ্তাহ পর পর বা কয়েকদিন পর পরই আমার হচ্ছে শুধু পরিষ্কার করা লাগতো। তো যার জন্য ভাবলাম যে আমি আলাদা যদি খাবার রাখার জন্য একটা কিছু ক্যাবিনেট আনতে পারি, তাহলে এখানে তেলাপোকা হলেও মানে ওই ক্যাবিনেটের উপরে বা ওইখানে যে হয়তো তেলাপোকাটা মানে একটু চাপটা কম হবে। তো যার জন্যই মানে মূলত আর কি ওই ক্যাবিনেটটা আর কি আনা। আর এই ক্যাবিনেটে দেখো যত আজে বাজে সব জিনিস আছে সব এখানে আর কি দেখো, মানে এক একটা শেলফে এক একভাবে আর কি সাজিয়ে সাজিয়ে রেখেছি। এখানে যা আছে সবই কিন্তু হচ্ছে প্রয়োজনীয় জিনিস, তো ওইভাবে করে গুছিয়ে রেখেছি। এখানে যেমন হচ্ছে ওয়াফেল মেকার, তারপরে স্যান্ডউইচ মেকার, চার টিপট, তারপরে ট্রে টাইপের কিছু ওখানে রেখেছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে শুধু মশলাপাতি যেগুলো এখানে, তো সেটা রেখেছি। এটা কিন্তু আগের দিন আর কি দেখিয়েছিলাম। আর এগুলোই হচ্ছে কিন্তু ওই ফার্স্ট র্যাকে ছিল, এখনও এই শেলফটার নিচে তাকে রেখেছি। আর এই উপরের দুইটা রেখেছি একদম ফ্রি, শুধু জাস্ট খাবার রাখার জন্য, আর কিচ্ছু না। তবে শেলফটা যখন আমি এনেছিলাম আমি ভাবছিলাম যে এই সাইডে মনে হয় আটকানো থাকবে, কিন্তু এটা কিন্তু আমি মেইনলি আর কি খাবার আনার জন্যই এনেছি। তো পাশে যদি হচ্ছে আটকানো থাকতো তাহলে কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো বাতাস ঢুকতো না, তাহলে কিন্তু চারপাশেই আটকানো থাকতো, তো ওইটা কিন্তু একটা প্রবলেম হয়ে যেত। আর যেহেতু খাবার রাখার জন্য কিন্তু একটু বাতাস চলাচল করলে আর কি খাবারগুলো ভালো থাকে, তো যার জন্য কিন্তু এটা এই ব্যবস্থা করা। তো প্রথমে একটু বুঝতে আমার ভুল হলেও পরে আমি যে অনলাইন পেজটা থেকে ওই প্রোডাক্টটা এনেছি তখন ওদের সাথে আর কি আমি যোগাযোগ করার পরে ওরা আমাকে ব্যাপারটা আর কি ভালো করে আর কি বুঝিয়ে দিয়েছে। তো বলতেছিল যে যদি আপনি কাপড় রাখেন ওই আটকানোটা আর কি ভালো হবে, কিন্তু আপনি যদি খাবার রাখতে চান তাহলে আপনার এটার জন্যই আর কি ভালো হবে। তো এরপরে তো আর কোনো কথাই থাকে না, হিসাব একদম বরাবর। যেহেতু আমি এটা খাবার রাখার জন্যই আর কি এনেছি, তো খাবার রাখার জন্য এটা মোটামুটি পারফেক্ট এবং ব্যবহারের দিক থেকেও চমৎকার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমার দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তো তোমাদের সঙ্গে গল্পও করব, সাথে দুপুরে রান্নাটাও করে নেব।
তো রান্না করার আগে আমি যেটা করি, আমি সবসময় চুলাটা একটু মুছে নিই। সকালে যখন একটু ভাজি করেছিলাম তো তার আগেও কিন্তু একবার মুছে নিয়েছিলাম, আর এখন একটু ভাজি করার পরে মনে হচ্ছে তেল চিটচিট করতেছে। তো এই কিচেন ক্লিনারটা দিয়ে আর কি মুছে নিলে সেই তেল তেলে ভাবটা আর থাকে না, আর রান্নার জায়গাটা পরিষ্কার থাকলে রান্না করতেও কিন্তু ভালো লাগে। তো তার জন্য একটু কিচেন ক্লিনার দিয়ে রান্নাঘরটা মুছে নিচ্ছি। সরি, তোমাদের হচ্ছে মাঝখানে একটু কথা বলতে গিয়ে মানে মূল জায়গা থেকে সরে গিয়েছিলাম। তো আবার হচ্ছে মনে পড়লো যে অনেকেই তো আমাকে জানতে চেয়েছে যে এটা কেমন মজবুত, মানে কাঠের যদি আমি নিতাম তাহলে হয়তো আরও ভালো হতো কিনা। তো কাঠের হলে তো আসলে ভালো হতো, তবে কাঠের জিনিস আমি একটু খুব কম ইউজ করি। আমার বাসায় একদম মানে কাঠের জিনিস নেই বললেই চলে। সব কিছুই হচ্ছে ওই যে হাতিল বা রিগালে যে টাইপের ফার্নিচার থাকে না, উডেন পলিশ ফার্নিচার টাইপের, ওই টাইপেরই সব আমার। আর রান্নাঘরে যেহেতু কাঠের জিনিস ইউজ করলে আমার মনে হয় এখানে হচ্ছে একটু পানি টানির ব্যাপার থাকে, তো কাঠের জিনিসে হয়তো অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আর কেন জানি কাঠের জিনিসে আমার একটু অ্যালার্জি আছে। আমার কাছে মনে হয় যে কয়দিন পরে রং নষ্ট হয়ে যায়, তারপরে ঘুনে ধরে, তারপরে আরও কেমন জানি আমার কাছে মানে কাঠের জিনিসটা সরাসরি যে কাঠের ওইটা কেন জানি আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তো হ্যাঁ, অবশ্যই কাঠের জিনিস হলে আর কি মজবুত হতো, তবে এটাও কিন্তু কম মজবুত না। প্রায় 60 কেজির মতো ধরে আর কি, আমি যতদূর আর কি জানি। তো 60 কেজি তো আসলে রান্না বান্না করে মানে আমরা যে 4-5 জনের আর কি রান্না করি, তো দুপুরে খাওয়ার পরে আর কতটুকুই বা থাকে। তো তার জন্য আর কি দেখা যায় কি যে এত ওয়েট মনে হয় ওয়েটওয়ালা জিনিস আর কি দরকার নাই। তবে যদি আর কি ওয়েট দিতেও চাও তাহলে কিন্তু এটা দিতে পারবে, মোটামুটি 60-70 কেজি আর কি এটা ওয়েটটা আর কি নিতে পারবে আমি যতদূর জানি। তো এখন আমি যে কমেন্টের রিপ্লাইটা দেব, যেটার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো, সেটা হচ্ছে এটা আমি কোন পেজ থেকে নিয়েছি আর এটার প্রাইসটা কত পড়েছে। তো আমি জানি যে এটা শোনার জন্য সবাই আর কি একদম মানে কান খাড়া করে আর কি বসে আছো। তো যাই হোক, তোমাদের ধৈর্য আমি আর মানে নিব না, বলে দিই যে আমি এটা হচ্ছে অনলাইন একটা পেজ থেকে নিয়েছি। পেজটার নাম হচ্ছে স্মার্ট ফেয়ার। যদিও তাদের নামটা নেওয়ার জন্য কিন্তু আমার এতে কিন্তু কোনো লাভ নেই, শুধু তোমাদেরকে আমি ভালোবাসি, আর সেই ভালোবাসার জায়গাটা থেকেই আসলে বলা, না হলে আর কি এটা আসলে বলা উচিত না, কারণ আমি ওই জায়গাটা থেকে প্রোডাক্টটা নিয়ে হয়তো উপকৃত হয়েছি। তুমিও যে মানে সেই উপকারটা পাবে বা তুমিও যে উপকৃতটা হবে সেটা কিন্তু মানে নাও হতে পারে। তো তার জন্য কিন্তু আমি কখনোই দায়ী থাকবো না, বা সেটার জন্য যদি তোমরা প্রোডাক্টটা ভালো না পাও বা কোনো ঝামেলা টামেলা হয় তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। তো শুধুমাত্র এই একটা কারণেই কিন্তু আমি কোনো পেজের আর কি নাম নিতে চাই না। তো তোমরা তারপরেও আর কি শুনতে চাও বা তোমরা বারবার আমাকে কমেন্টে মানে কোশ্চেন করো যে আপু কোন পেজ থেকে কোন পেজ থেকে নিয়েছো। তো শুধুমাত্র আর কি তোমাদের জন্য আর কি আমি নামটা বললাম। তো আমি এটা স্মার্ট ফেয়ার থেকে নিয়েছি, আর আমার এটার প্রাইস পড়েছিল হচ্ছে 20,000 টাকা। একদম 20,000 না, মানে 19,990, মানে 20,000 থেকে 10 টাকা কম পড়েছিল। তো জানি অনেকেই বলবে যে এটা হচ্ছে প্রাইস অনেক বেশি, তবে চায়না প্রোডাক্ট তো, আর যেহেতু ওটা হচ্ছে যে কিসের বলে মানে লোহা ঠিক না, মানে কেমন একটা টাইপের আর কি জানি, মানে প্লাস্টিকও না, চাষ টাইপের আর কি সামনে পিছনে, আর বডিটা হচ্ছে একদম তোমার হচ্ছে মনে হয় অ্যালুমিনিয়াম না কি একটা জানি, যাই হোক আর কি। তো আমি বেশ কিছুদিন ধরে হচ্ছে অনলাইনে আর কি দেখি আমার অনেক মানে ভালো লাগে ওদের এটা দেখে। তো মানে প্রায় অনেক দিন, মানে হচ্ছে অনেক দিন, মানে 6 মাসের মতো হয়েছে মনে হয়, মানে ভাবি যে নিব কি নিব না। তো যখন আর কি দেখা যায় কি যে মাঝে মাঝে ওই 2-1 তেলাপোকা দেখি, তখন আবার মনে হয় যে না আজকেই আর কি কিনে ফেলি। তো যা হোক, তো আমি এগুলো কিন্তু মার্কেটে কিন্তু প্রচুর খুঁজেছি, যেমন মৌচাকে খুঁজেছি, তারপরে হচ্ছে নিউ মার্কেটে খুঁজেছি, কিন্তু এগুলো আর কি পাইনি। এগুলো কিছু কিছু অনলাইন পেজই আনে, সেটা হচ্ছে চায়না থেকে ওরা সরাসরি ইম্পোর্ট করে। এগুলো বাজারে বা মার্কেটে অনেক সময় পাওয়া যায় না, আবার যেতেও পারে, আমি নট শিওর। তো যাই হোক, অনেক দিন ধরে অপেক্ষার পর অবশেষে মানে কিছু টাকা হাতে আসছিল, পরে ভাবলাম যে না যাক কিনেই ফেলি, এত পছন্দের একটা জিনিস মানে আর পারতেছি না, তো নিয়েই নি। তো আমরা এরকম তো আসলে কত কিছুই তো কত দাম দিয়ে কিনি, তো পছন্দের জিনিসটা দাম দিয়ে কিনলেও না মানে অত একটা মানে কেন জানি আর কি গায়ে লাগে না। তো সেই জায়গাটা থেকেই আর কি নিয়েছিলাম।
আশা করি আমার আপুদের মনে যত রকমের প্রশ্ন উকিঝুঁকি মারছিল সমস্ত প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে গেছো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাঘরের কিন্তু অনেক কাজ আমি সেরে ফেলেছি। তো তোমাদের থ্যাংক ইউ এগেইন, যে তোমাদের সঙ্গে গল্প করি ভালো লাগে, এই জন্যই দেখা যায় আমার কাজটা তো করতেও কিন্তু আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দিও। আর তোমরা যারা নতুন আজকে আমার ভিডিও দেখছো, চাইলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে এরপর আমি নতুন নতুন ভিডিও দিলে সেটার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।